এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। তো আজকে সকালবেলা উঠে একটা বিশেষ কাজ করেছি, সেটা হচ্ছে আজকে আমি আমার ফ্রিজটাকে ক্লিন করেছি। তো যখন ক্লিন করেই ফেললাম তখন ভাবলাম যে কিভাবে আমি আমার ফ্রিজে আমার সকল খাদ্যদ্রব্যাদি স্টোর করে রাখি সেই অর্গানাইজেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো যাই হোক, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আমি আমার ফ্রিজ অর্গানাইজ করি। তো যাই হোক, কথা হয়তো অনেক বললাম, কথা না বাড়িয়ে এবার চলুন কাজে যাওয়া যাক। তো এই হলো আমার ফ্রিজ, আর আমার ফ্রিজে এখানে আছে ডিপে মাত্র 2টা চেম্বার আছে। তো আমি এখানে সব জিনিসগুলোকে অর্গানাইজ করার জন্য কিছু কন্টেইনার নিয়ে নিয়েছি, আর এই হলো সেই কন্টেইনারগুলো। তো এখানে মোটামুটি বেশ কিছু কন্টেইনার আছে, এছাড়াও আরও কিছু কন্টেইনার আছে। আর এই একটা কন্টেইনারও কিন্তু আমি কিনিনি, এগুলো বিভিন্ন প্রোডাক্টসের সঙ্গে ফ্রি পেয়েছিলাম। আর এই ফ্রি পাওয়া কন্টেইনারগুলোকে আমি এইভাবে ডিপ ফ্রিজে খাবার স্টোর করার কাজে লাগিয়ে দিয়েছি। আর এখানে বেশিরভাগই আছে আইসক্রিমের কন্টেইনার। তো যা হোক, এখন এক এক করে এক একটা বক্সের ভেতরে আমি সকল মাছ, মাংস ইত্যাদি স্টোর করে রাখছি। তো এই বক্সগুলো যেহেতু খুব একটা বড় না, একটু মিডিয়াম সাইজ, মিডিয়াম বা একটু স্মল সাইজের বক্স দেখে আমি রেখেছি, এই কারণে যেন এক একটা দিন, মানে আমি যেদিন মাছ রান্না করব বা মাংস যেটাই নিই না কেন, সেটা যেন একটা বক্স থেকে আমি নিতে পারি সম্পূর্ণটা। তো সেইভাবে আর কি আমি ডিস্ট্রিবিউট করে মাছ মাংসগুলোকে বিভিন্ন বক্সে সাজিয়ে রাখছি। তো যাই হোক, এইভাবে আমি ডিপ ফ্রিজে মাছ মাংসকে স্টোর করি। তো এবার আসি স্পাইস বক্স নিয়ে। তো আমি স্পাইস কিভাবে স্টোর করি, আমি স্পাইস স্টোর করার জন্য 2 টাইপের বক্স নিয়েছি। একটা বক্সের ভেতরে থাকে আমার নিরামিষের স্পাইস, আর একটাতে থাকে আমিষ। তো এই স্টোরেজ বক্সটার ভেতরে 4টা ভাগ আছে, আর এখানে আছে আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা এবং সরিষা বাটা, যেগুলো বেশিরভাগই সব নিরামিষ সবজি বা নিরামিষ রান্নাতে ব্যবহৃত হয়ে থাকে। আর আরেকটা বক্স আছে যেটার ভেতরে আছে আমার পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তো এটা সাধারণত যে আমিষ রান্নার কাজে ব্যবহৃত হবে। তো এই কারণে আমি নিরামিষ আর আমিষের কথা চিন্তা করে 2টা বক্স আমি ভাগ করেছি এবং এইভাবে আমি ডিস্ট্রিবিউট করেছি যেন রান্নার সময় আমাকে যেন কোনো প্রবলেমে না পড়তে হয়। তো যাই হোক, এখন একে একে সব বক্সগুলোকে ফ্রিজের ভেতরে উঠিয়ে দিচ্ছি। তো এখন যে ছোটো ছোটো বক্সগুলো রাখছি, এগুলো দেখতেই পাচ্ছেন যে এগুলো লাইফবয় রিফিল থেকে ফ্রি পেয়েছিলাম। তো যাই হোক, এগুলোর ভেতরে মাছ আছে, আর এই মাছগুলোকে আমি এমনভাবে ভাগ করেছি যেন এক একটা বক্স আমি এক এক দিন বের করেই রান্নাটা করতে পারি। তো যাই হোক, আর ওপরে যে 2টো বক্স দেখছেন, একটাতে তাল আছে আর একটাতে মাছ আছে। ওপরের ওই 2টা বক্সও বোধহয় কোনো একটা প্রোডাক্ট থেকে আমি ফ্রি পেয়েছিলাম। তো এখানে বেশিরভাগই সব ফ্রি কন্টেইনার। আর এই যে স্পাইস বক্স দুটোকে আমি একদম বাইরের দিকে রাখছি, এই কারণে যেন আমি ফ্রিজটা ওপেন করে স্পাইস বক্সটাকে বের করতে পারি, কারণ রান্নাতে তো স্পাইসটা লাগবেই। সো বেশি দূরে রাখলে আমার নিতে অসুবিধা হয়ে যাবে। তো এই আর কি। আমি ফ্রিজে নিচের চেম্বারে কোনো প্যাকেটের কোনো জিনিস রাখিনি, কারণ প্যাকেটগুলো যদি আমি নিচে রাখতাম তাহলে বরফে ওটা আটকে যেত আর বের করতে আমার অনেক বেশি অসুবিধা হতো। তো সেই কারণে আমি নিচের চেম্বারটাতেই সবই বক্স রেখেছি। আর এই যে কাজী ফার্মের ফ্রোজেন পরোটা বা এই যে দুধের যে প্যাকেটটা দেখছেন, এগুলো যেহেতু প্যাকেট জাতীয় জিনিস, তো এই কারণে এগুলোকে সব আমি ওপরে রেখে দিচ্ছি। মাছ মাংস ছাড়াও অনেক রকম সবজি আছে যেগুলো সারা বছর পাওয়া যায় না, কিন্তু সারা বছরই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো সেরকম সবজি আমি কিন্তু ফ্রিজের ভেতরে সংরক্ষণ করে রাখি। তো এখন দেখাচ্ছি জলপাই। এই জলপাইটাকেও আমি এই বক্সের ভেতরে রেখেছি, আর এই জলপাইগুলো কিন্তু সেদ্ধ করে রাখা। তো যা হোক, জলপাই কিন্তু আমাদের বাড়িতে সারা বছর খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখছেন, রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, কারণ দেখা যাচ্ছে যে আমি এখন খুবই ব্যস্ত আছি, রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি শেষ করতে হবে। তো সেক্ষেত্রে কী করব, রসুন বাছতে তো একটু সময় লাগে, সেজন্য আমি রসুন আগে থেকে বেছে রেখে দিয়েছি যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি করা যায়, রান্নাটা একটু সহজ হয়। সব কিছুই আর কি কাজটাকে সহজ করার কথা চিন্তা করেই এইভাবে আর কি সাজিয়ে রাখা। আর আমি এইভাবে কন্টেনারের ভেতরে রাখি যেন আমার ফ্রিজটা কোনোভাবে যেন নোংরা না হয়, কারণ অনেককেই দেখেছি পলিতে করে রাখেন এবং পরে দেখা গেছে মাছ মাংস থেকে রক্ত বেরিয়ে ফ্রিজটা নোংরা হয়ে যায়, বা বিভিন্ন রকম জল বেরিয়ে, একটা ময়লা জল বেরিয়ে গন্ধ সৃষ্টি হয়। কিন্তু এইভাবে কন্টেইনারে করে রাখলে দেখবেন যে কোনো একটা ব্যাড স্মেলও ক্রিয়েট হচ্ছে না, সেই সাথে আপনার ফ্রিজে সকল জিনিসগুলো অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি স্টোর করতে পারছেন।
তো যাই হোক এইভাবে আমি আমার ডিপ ফ্রিজে সকল জিনিসগুলোকে স্টোর করে রাখি। তো যাই হোক আমার ভুল ত্রুটি হতেই পারে, আমি যদি আমার কোনো কনসেপ্টে যদি কোনো ভুল পান আপনারা, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর কেমন লাগলো এই আইডিয়াটা সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক এইভাবে আমি আমার ডিপ ফ্রিজটাকে অর্গানাইজ করেছি। ও হ্যাঁ, এক বোতল জলও রেখে দিই, সাধারণত বরফ তো দরকার পড়ে অনেক সময়, তো সেই কারণে বিভিন্ন আইস বক্স আর বোতলের ভেতরে করে আমি জল রেখে দিয়েছি। তো এই হলো আমার আর কি অর্গানাইজেশন, পুরো ডিপ ফ্রিজটাকে আমি এইভাবেই রাখছি। তো যাই হোক আমার ডিপ ফ্রিজ তো মোটামুটি গুছিয়ে উঠেছে, আর এই জিনিসগুলো সবই দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করেছি। তো এবার আসি অল্প কিছু দিনের জন্য সবজি কিভাবে সংরক্ষণ করবেন। তো এখানে একবারে বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, আর যেগুলো সব রান্না করা সম্ভব না, আবার বাইরে রেখে দেওয়া সম্ভব না। আবার আস্তেও যদি ফ্রিজের ভেতরে রাখতে চাই তাহলে অনেকটা জায়গার প্রয়োজন পড়ে যায়, যেটা আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না। তো এই কারণে আমি সব সবজি মোটামুটি একটু কাটিয়ে রাখছি, আর কাটিয়ে বেশ কিছু সময় বাইরে রেখেছি, যেন সবজির ভেতরে থাকা যে জল, এই জলটা যেন শুকিয়ে যায়। তো আমার সবজির সব জল শুকিয়ে গেছে। এখন আমি এখানে মোটামুটি এক একটা বক্সে করে আমার সবজিগুলোকে যতটুকু আমি রান্না করব সেইভাবে আর কি ডিস্ট্রিবিউট করে এক একটা বক্সের ভেতরে করে রেখে দিচ্ছি। আর এইভাবে কাটা সবজি আপনি 2 থেকে 3 দিন বা 4 দিন 5 দিনও রাখতে পারবেন, তবে সেটা আপনার সবজির অবস্থার উপর ডিপেন্ড করবে। আমার সবজিগুলো মোটামুটি বেশ তাজা আছে, আমি এইভাবে বক্সে রেখে দিচ্ছি, এটা 4-5 দিন অনায়াসেই থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। আবার কোনো সবজি অনেক সময় দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি সেগুলোকে আগেই রান্না করে ফেলি। তো এই আর কি। আর এখানে সবথেকে বড় কথা যে সবজিতে কিন্তু একদম জলটা শুকিয়ে রাখতে হবে, কারণ জল থাকলে তো সবজি মানে জলে ভিজে, আর ফ্রিজের ভেতরে তো একটা ঠান্ডা ঠান্ডা একটু একটু জল তৈরিই হয়, তো সেক্ষেত্রে কিন্তু জলে একদম নষ্ট হয়ে যাবে। তো আপনি যদি শুকিয়ে রেখে দেন আরও ভালো হয়, যদি একটু টিস্যু মুড়িয়ে রেখে দেন তাহলে হয়তো আরও বেশি ভালো হয়। তো আমাদের খাবার দাবার রান্নাবান্না সব কিছুতে কিন্তু পেঁয়াজটা কিন্তু খুবই অপরিহার্য একটি সবজি। তো আমি পেঁয়াজটাকেও কুচিয়ে রেখেছি, আর এই বক্সটা হলো আমার পেঁয়াজের বক্স, এটাতে শুধুই আমি পেঁয়াজ রেখে দিই। তো আমি সব সময় একটু বাড়তি পেঁয়াজ কেটে রেখে দিই, যেন একটা দিনের রান্না হয়েও যেন আরও 2-3টা দিন চলে, তো সেইভাবে রেখে দিই। তবে হ্যাঁ, পেঁয়াজ কিন্তু বেশি দিন রাখা যায় না, সো এটাকে 2-3 দিনের বেশি আসলে রাখা পসিবল হয় না। তো সেই জন্য আমি একবারে খুব বেশি কাটি না, যতটুকু কাটলে 1-2 দিন সার্ভিস দেওয়া যাবে সেইভাবে আর কি রেখে দিই। তো যাই হোক এইভাবে আমি আমার ফ্রিজে সব কিছু স্টোর করি। তো আপনাদের কাছে আমার আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো খারাপ যে কোনো মন্তব্যই করবেন, ভুল থাকলে সেটাও অবশ্যই আমাকে বলবেন। আপনারা যারা অনেক দিন এক্সপিরিয়েন্স আছেন, তারা আমার থেকে অনেক বেশি বেটার জানেন, তো তাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই সেটা আমার সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।